করছো? কেন? পাপা মোবাইল দেনে দেওয়ার জন্য নাক করছো? উঠো। উঠবা না? উঠো। উঠবা না? কেন? হ্যাঁ, নাক করেই থাকবে? তুমি নাক করেই থাকবে? উঠো শুনো। কেন? ঘুম পাইছে, ঘরে গিয়ে ঘুমাও। চলো। এত নাক করো কেন? সেই নাক করছো? চলো, হয়েছে। এখন রাগ ভাঙো, চলো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো এই টানা এক সপ্তাহ ধরে আমি কিছুই ব্লগ করতে পারি নাই। তার কারণ হলো আমি দোকানে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম বাবার সঙ্গে। তো বাবার একটু হেল্প করতে লাগে, কারণ দোকানে খুব ভিড় আছিল ঈদের জন্য। তো সবাইকে জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। আর বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা আমার বুক ভরা ভালোবাসা নিও। সবাই ঈদটা খুব ভালোভাবে সেলিব্রেট করো, সেফলি সেলিব্রেট করো। আর যে কোনো যানবাহনে যাতায়াত করার সময় অবশ্যই খুব হুঁশিয়ারভাবে, খুব সাবধানে যাতায়াত করো। কারণ অনেক সময় দেখা যায় এই দিনগুলোতেই বেশি দুর্ঘটনা হয়, কারণ মানুষের একটু মানে ফুর্তিটা মানে একটু বেশি রকম হয়ে যায় আর কি, ফুর্তিটা। আর যার জন্য মানুষের নিজের কথা ভাবেই না, নিজের সেফের কথা, অনেক জোরে যানবাহনে চালায় আর কি। তো তার জন্যই কথাটা বলা। তো দেখতে থাকো আজকের ব্লগ। তো এখন আজকের থেকে কন্টিনিউ করতেছি। ব্লগ আমি কালকেই দিব, তো যতটুকু পারি আমি আজকে শ্যুট করব। তো ছোটো মোটো একটা ব্লগ আমি কালকেই শেয়ার করে দিব তোমাদের সাথে, কারণ আমি ব্লগটা মিস করতে চাই না। কারণ সপ্তাহে একটাই ব্লগ দেই, তাও যদি মিস হয়ে যায় তো ব্লগটা আমি কিছুতেই মিস করতে চাই না। তো এই আর কি। তো ভালো থেকো সবাই, আবার কিছুক্ষণ পরে দেখা হইতেছে। তো বন্ধুরা দেখো, রাস্তাঘাট পুরা ফাঁকা। যে রাস্তায় সব সময় গাড়ি চলে এই রাস্তায় একটা লোকও নাই ঈদের জন্য। তো সবাই এই মুহূর্তে নামাজ পড়ার জন্য ব্যস্ত। তো বিকালের দিকে আবার বাজারে লোক হবো, কারণ নামাজ টামাজ পড়া শেষ হবো, তারপরে সবাই ঘুরতে বেরোবো। তো বাচ্চারা অলরেডি বাইরে হয়েছে কিছু পরিমাণে, কিন্তু বড় মানুষ একদম নাই। দেখো গাড়ি ঘোড়াও নাই, একদম ফাঁকা। একটা দুইটা বাইক চলতেছে, তাছাড়া আর অন্য কোনো গাড়ি নেই। আর এই যে এই ই রিক্সাগুলো বেরোইছে হয়েছে বাচ্চাদের ঘোরানোর জন্য। ওই যে দেখো যাইতেছে বাচ্চারা বৈশা বৈশা, দেখছো ই রিক্সাগুলো একদম পুরা ফুল। তাছাড়া বাজারে কোনো ধরনের লোক বা কাস্টমার কিছুই নেই আজকে। এই গাছটা একটা কোকিল পাখি বৈশা ডাকতেছে। সবাইকে একটু হাই করে দাও। তো আমার মামার শরীরটা খুব একটা ভালো না, আর পেটের একটু প্রবলেম হয়েছে। আর এই কয়েকদিন সেরকম করে আমি তো একদম টেক কেয়ার করতে পারি নাই, কারণ দোকানে প্রচুর ব্যস্ত। তো তাই বলে ও যে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া, খাওয়া দাওয়ার কোনো সময় টাইম টেবিল মেনটেন ছাড়া ছিল তা না। সব কিছুই আমার মা সামলাইছে, আমার ভাই বউ সামলাইছে। তো ওরা দুজন হইলো ওদের প্রাণ। আমি না থাকলেও চলবে, ওরা থাকলেই চলবে। একটা ফ্লাইং কিসি দিয়ে দাও। হ্যাঁ, গুড। এই হলো আমার মাম্মা। ঠান্ডা লাগবে না, এত জোরে ফ্যান চলতেছে। বাবা বিয়া করবা? কয়টা বউ? দুটো বউ। কি নাম? হ্যাঁ বাবা, তোমার বউর নাম কি? পুনু চুনু নাম। খুব ইচ্ছা করছে বিয়ে করতে? ও বাবা, বাবা ফোন করছিল। বাবা ফোন করছিল? শুনো, বাবা ফোন করছিল। কিসের সিমাম্বা? বাবা ফোন করছিল? বাবু ওই যে নাইমা যাইতেছে গা। সবাইকে শুভ সন্ধ্যা। কি করছো তোমরা সবাই? তো আজকে একটা নতুন নাইটি পরে এনেছি। তো এটা একটা কাপ্তান নাইটি, তো একটু অন্য ধরনের নতুন। তো
তো পহেলা বৈশাখে নেওয়া ছিল, পহেলা বৈশাখে আর পড়া হয়নি কারণ প্রচুর গরম আছিল পহেলা বৈশাখের দিন। আর দোকানেও ভিড় আছিল, যার জন্য নতুন কাপড় পরতে একদমই মন চায় নাই। তো কালকে রাত্রে ধুয়ে দিছিলাম, তো সকাল সকাল শুকিয়ে গেছে। তো ভাবলাম আজকে ঈদের দিন, তো সেই হিসাবেই একটা নতুন কাপড় পরা যাক। তো প্রত্যেকবার কিন্তু আমি ঈদে নতুন কাপড় পরি, কিছু না কিছু পরি। কারণ ঈদে ছোটোর থেকেই মানে বাবার সাথে দোকানে অভ্যস্ত, দোকানে বিক্রি বাট্টা করি। তো যখন তারা ঈদের জন্য শপিং করে তখন আমারও মনে হয় আমি নিজের জন্য কিছু একটা নেই। তো সবাই সব ধর্মকেই সম্মান করাটা উচিত, যেটা আমার মনে হয়। তো শুধু যে মুসলিম হইলেই তাকে ঈদে নতুন কাপড় পরতে হবে এরকম কোনো কথা নয়, অন্য যে কেউ পরতে পারে, যেটা আমি মন থেকে বিশ্বাস করি। আর উপরওয়ালাকে তো আমরা কেউ দেখিনি, তো সবাই উপরওয়ালা তো একজনই। আসলে আমাদের ডাকার ধরন আর দেখার ধরন আলাদা। তো যার জন্য আমি প্রত্যেকবারই ঈদেও একটা করে কিছু না কিছু একটা পরি আর কি। কোনোবার একটা কুর্তি বা কোনোবার একটা টপ, কোনোবার নাইটি এরকম পরি আর কি। তো এই বছরে এই নাইটিটা নেওয়া ছিল পয়লা বৈশাখে, বাবা দিছে, তো সেটা আজকে পরে নিছি। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে দিছি, তো প্রদীপটা এখনও জ্বলতেছে। তো অনেক দিন ধরে আমার গোপোষণাকে, আমার ভোলেনাথকে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এই কয়দিন আমি পূজাও দিতে পারি নাই, আমার ভাই বউই পূজা দিছে এই কয়দিন। তো কালকের থেকে আমি আবার পূজা দিমো। তার কারণ হলো এই কয়দিন দোকানে এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমার চান খাওয়া দাওয়া কিছুরই রুটিন আমি মেনটেন করতে পারি নাই। তো তার সাথে সাথে গোপোষণাকে তো আর আমার মতে চালানো যাবে না, তো যার জন্য সকালবেলা পূজা আমার বর দিয়া কাজে চলে যাইতো, দুপুরবেলা পূজাটা ভাই বউ দিত, আর রাত্রে এসে আবার ও পূজা দিত। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত্রি 10:30। তো ঈদের জন্য প্রচুর কিছু কেনাকাটা করছি, তো সেই সবগুলা তোমাদের সাথে শেয়ার করবো। তো শেয়ার করার আগে বলে দিই আমার ভাত খাওয়া কমপ্লিট, আমাদের বাড়ির সবারই ভাত খাওয়া কমপ্লিট। আর আমার মামাম কিন্তু এখনো ঘুমায় নেই, ও এখন নাচ করতেছে তো ওর মামিমার সাথে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে কি কি কেনাকাটা করছি আর কি কি গিফট পাইছি সেই সব জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বন্ধুরা প্রথম যে শপিং করেছি আমি, সেই শপিংটা হলো এই সুন্দর শাড়িটা। এটা একটা সুতির শাড়ি, তো দেখো কি সুন্দর, এই ক্যাটালগের মতো ভিতরে পুরোপুরি এক। আমি কাগজের ভিতর থেকে বাইর করে তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা একটা পিচ কালারের পিওর কটনের শাড়ি, আর এখানে সুতা দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর কাজটা এত সুন্দর করে করা আছে মনে হয় যে হ্যান্ড এমব্রয়ডারি। আর এই যে ভিতরটা এরকম, ভিতরেও এরকম ফুল করা আছে, আর বাইরে এরকম আঁচলের পাশটা এরকম খুবই সুন্দর। এটা একটা পিচ পিঙ্ক কালার, জানি না ক্যামেরা কেমন আসতেছে, কিন্তু কালারটা ভীষণ সুন্দর। আর কাচের কোয়ালিটিগুলোও অনেক সুন্দর, মানে যে ধরনের এমব্রয়ডারি করা হয়েছে এমব্রয়ডারিগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। তো এটা হলো প্রথম আমার ঈদের শপিং, তো এটা আমি নিজের থেকে করছি। আর এবার দেখাবো ঈদে আমি কি কি গিফট পাইলাম। তো বন্ধুরা আমার নেক্সট জিনিস হলো এটা, এটা আমি গিফট পাইছি। এটা একটা নায়রা কাটের কুর্তি, তো গলায় দেখো খুব হেভি ওয়ার্ক করা আছে গোল্ডেন জরি দিয়া। আর নায়রা কাট মানে হলো কোমরে কুচি আর দুই সাইডে এরকম কাট থাকে, আর কোমরে আবার এরকম বেল্টও আছে। এটা আমি গিফট পাইছি, এটা ঈদে আমাকে আমার বাবা গিফট করছে। তো খুবই সুন্দর একটা নায়রা কাটের কুর্তি, আর এর সাথে আছে হলো এই সুন্দর প্লাজো প্যান্টটা। তো তোমরা কমেন্ট করে জানাও যে কুর্তিটা কেমন হয়েছে। তোমাদেরকে সামনের থেকে দেখাই দিই, দেখো কি সুন্দরভাবে কাজ করা। এই যে এটা একটা ভীষণ সুন্দর নায়রা কাট কুর্তা। বন্ধুরা আমার সেকেন্ড গিফটটা হলো এইটা। তো এইটা অ্যাকচুয়ালি কুর্তাটা প্রথমে আমি নিছিলাম, তো কুর্তাটা ভীষণ সুন্দর একটা ইয়েলো কালার, তো খুব মিষ্টি একটা ইয়েলো কালার। আর তার উপরে সিলভার জরি দিয়ে আর সিকোয়েন্স দিয়ে এরকম করে ওয়ার্ক করা আছে। আর এটার ভিতরেও স্লিভ দেওয়া আছে। এটা এগেন একটা নায়রা কাটের কুর্তি, আর এটার কিন্তু বট সাইড এমব্রয়ডারি করা। আগে যে নায়রা কাটের কুর্তিটা দেখালাম এটা কিন্তু বট সাইড এমব্রয়ডারি করা না, তো এটা একটা বট সাইড এমব্রয়ডারি করা পার্টি ওয়্যার নায়রা কুর্তি। তো এইটা ঈদ উপলক্ষে আমার ভাই বউকে আমার বাবা গিফট করছে। তো প্রথমে কুর্তিটা আমি নিয়েছিলাম, তো কুর্তিটা আমার এই জায়গাটা একটু টাইট হয়, যার জন্য এই কুর্তিটা পরে আমার ভাই বউকে দিছি। আর ওই কুর্তিটা একটু এইটার থেকে একটু এই সাইডটা বড়,
যার জন্য এই সাইডটা একটু বড়, যার জন্য ওই কুর্তিটা আমি নিছি। নয় ওইটা ওর পছন্দ ছিল আর এটা আমার পছন্দ আছিল। তো একটু সাইজের কম বেশির জন্য পরে ২ জনের মাঝখানে একটু বদলা-বদলি করছি আমরা। তো এই ২ টা সুন্দর ড্রেস বাবা আমাদেরকে গিফট করছে। কারণ পয়লা বৈশাখে নাইটি দিছে ২ জনকেই। তো কিছু সেরকম হেভি ড্রেস দেয় নাই। বলছিল ঈদে দিমু। তো একবারে ঈদের ড্রেসও হয়ে যাব আর পয়লা বৈশাখের ড্রেসও হয়ে যাব। তো ২ টা মিলাইয়া মানে একটা সুন্দর, সুন্দর ড্রেস ২ জনকে গিফট করছে। তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে যে ঈদ তাহলে আমরা আবার শপিং করি কেন? আমি তো তোমাদেরকে ব্লগের মাধ্যমে পূজা করা দেখাই। তো আমাদের বাড়ির সবাই সব ধর্মকে রেসপেক্ট করে। তো ঈদে যেহেতু আমাদের দোকানে প্রচুর কেনাকাটা করে ঈদের লোকজন যারা আমাদের মুসলিম ভাই বন্ধু, দাদা, বোনেরা, দিদিরা আছে তারা প্রচুর কেনাকাটা করে। আর আমাদেরও খুব ভাল লাগে, মনটা ফুর্তি, ফুর্তি লাগে। তো আমরা ছোট থেকেই ঈদে কিছু না কিছু টুকটাক কেনাকাটা করে থাকি। তো এরকম কোনো ধর্মের কোনো জায়গায় এরকমটা লেখা নাই যে তুমি হিন্দু হইছো বলে ঈদে কেনাকাটা করতে পারবা না বা একজন মুসলিম হইছো বলে তুমি দুর্গাপূজায় কেনাকাটা করতে পারবা না। তো যখন তুমি সব ধর্মকে মন থেকে ভালোবাসবা আর মানুষকে ভালোবাসা শিখবা তখন তুমি সব ধর্মকে অটোমেটিক মানে উম অটোমেটিক সব ধর্মের লোকই তোমার কাছে ভালো লাগবে। তো এইটা আমরা ধর্মের জন্য কিনি না, মনের শান্তির জন্য কিনি। কারণ ঈদ বলো, ক্রিসমাস ডে বলো, ক্রিসমাস ডে তো আমরা সবাই মোটামুটিভাবে সেলিব্রেট করে থাকি। যদিও ক্রিসমাস ডেটা একটা ওয়েস্টার্ন কালচার। তো সেটা যদি আমরা সেলিব্রেট করতে পারি তো ঈদটা আমরা কেন সেলিব্রেট করতে পারবো না? এটা আমার মনের ধারণা আরকি। আর আমার একান্তই ব্যক্তিগত মতামত। তো তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স বলে আমি এই ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা আমার ড্রেস আর এটা হলো বৌমনির ড্রেস। এই যে এটা কিন্তু পিছনটা কোনো কাজ নাই। তো প্লাজো দুটোটার সাথে প্লাজো দেওয়া, সিক্রেট প্যান্ট না। আর প্লাজো প্যান্টই পরতে গরমে ভীষণ ভাল লাগে, কমফোর্টেবল। তো এই হলো আমাদের ঈদের শপিং। বন্ধুরা, আজকের এই ছোটো-মোটো ব্লগের মাধ্যমে আমি আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা আমার সাথে সহমত হবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করা, শেয়ার করার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনম্র অনুরোধ রইলো। দেখা হবো আবার নেক্সট ব্লগে আরেক সপ্তাহে নতুন একটা ধামাকাদার ব্লগের সাথে। তো ব্লগটা খুবই ছোট হইলো। তো যা আমাদের শপিং আছিল আর যতটুকু আমি আজকে ক্যাপচার করতে পারছি সেইটুকুই শেয়ার করলাম। শুধু ২-১টা ফুটেজ আগের তোলা আছিল, সেই ফুটেজগুলো আমি অ্যাড করছি। নয়তো আমি সারা সপ্তাহের শ্যুট মিলা একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো এইবার আর সেরকমটা হইল না, দোকানে প্রচুর ব্যস্ত থাকার কারণে। তো টুকটাক ২-১টা জিনিস আমার বড় শ্যুট করছিল। তো সেই সবগুলা এই ব্লগের সাথে অ্যাড করে আমি তোমাদেরকে কালকে একটা নতুন ব্লগ উপহার দিতে চলছি। তো আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। তো দেখা হইতেছে নতুন একটা ভিডিওর সাথে। বাই, বাই।